হ্যালো ফ্রেন্ডস, এসপি অডিওর তরফ থেকে আমার সকল দর্শকবৃন্দদের অনেক অনেক ভালোবাসা। যে মেশিনটা আপডেট দিয়েছিলাম, একটা 150 ওয়াটের মেশিন রেডি হচ্ছিল, কাজের মধ্যে সময় পাচ্ছিলাম না ভিডিও দেওয়ার। তো মেশিনটা রেডি হয়ে গেছে। এটা সেই 150 ওয়াটের মেশিনটা। এই মেশিনটায় ওভারহিট প্রোটেকশান থেকে শুরু করে স্পিকার প্রোটেকশান সবই আছে। এমনকি সাউন্ডবার অরিজিনাল ক্যাপাসিটার ইউজ হয়েছে, অরিজিনাল ট্রান্সফর্মার 3030 আছে 5 অ্যাম্পিয়ারের। ড্রাইভার বোর্ডটা যেটা ইউজ হয়েছে সেটা হচ্ছে 700 থেকে 1000 ওয়াটের ড্রাইভার। স্পিকার প্রোটেকশান থেকে শুরু করে ভিউ মিটার, অক্সের ইনপুট আউটপুট লাইন, সিডির ইনপুট আউটপুট লাইন, স্পিকারের জন্য বানানা টার্মিনাল, আর ব্যাক সাইডে ফ্যান আছে গরমটাকে এক্সস্ট করার জন্য। আর ফিউজ যেমন থাকে সেরকম ফিউজ আছে। আর এখানে ডিসি ফিউজ দুখানা আছে। আর হেডসিংটাও দেখতে পাচ্ছেন যে হেডসিংটা যেটা ইউজ হয়েছে অনেকটা বড় হেডসিং এটা, কারণ 4টে ট্রানজিস্টারে যতখানি জায়গা লাগবে তার থেকে অনেকটা বড় হিটসিং দেওয়া আছে, প্লাস ওভারহিট প্রোটেকশানও দেওয়া আছে, তো কোনো রকম কোনো সমস্যা না হয়। আর মেশিনটা বলেছিলাম যখন রেডি হয় যে মেশিনটা 150 ওয়াট থেকে 160 ওয়াট লোড পরিষ্কার চলবে, কারণ এই মেশিনটার সাথে আমার কানেক্ট করা আছে। আমি যে দুটো বক্সে টেস্ট করি 12 ইঞ্চির 200 ওয়াট করে, সেই 200 ওয়াট করে দুটো বক্স কানেক্ট করা আছে এই মেশিনটা থেকেই, 150 ওয়াটের মেশিনটা থেকে। যদিও আমি কাউকে বলবো না যে একটা 150 ওয়াটের মেশিনে কেউ 400 ওয়াট লোড দিয়ে চালাও, কারণ এটা সত্যি ওভারলোড হয়ে যায়। আমার কাছে অপশান নেই বলে, কম ওয়াটের স্পিকার নেই, তাই আমি এই স্পিকারটা ইউজ করছি। কারণ এতে বুঝতে পারবেন যে মেশিনের কোয়ালিটিটা কীরকম বা পারফরমেন্স কীরকম, এই 400 ওয়াটেও কীরকম পারফরমেন্স দিচ্ছে সেটা আপনারাও বুঝতে পারবেন। আর প্রত্যেকটা ছোটো ছোটো জিনিস খেয়াল রাখা হয়েছে, মানে অন অফ সুইচ থেকে শুরু করে হাই অ্যাম্পিয়ার লাগানো আছে হাই কোয়ালিটির, যাতে খারাপ না হয়ে যায়, প্রবলেম না হয় কাস্টমারের। এখানে অক্সের জন্য এখানে সিডি অন অফ থেকে শুরু করে আপনার অক্সের ইন আউট সমস্ত সুইচ এখানে 3টে করা আছে। আর এমনকি ভেতরে যে ওয়ারিংটা ইউজ হয়েছে স্পিকারের যে তার, এই তারগুলো পর্যন্ত হ্যাভেলসের অরিজিনাল তার দেওয়া আছে, কোনো সরু তার দিয়ে ইউজ করিনি। ছোটো ছোটো জিনিসগুলো লক্ষ্য করা হয়েছে, কারণ এই জিনিসগুলো একটা মেশিনের মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই জিনিসগুলোই। ওয়ারিংও অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই জন্যে যতটা পেরেছি চেষ্টা করেছি যে বেটার করে করার। তো সাউন্ডটা শোনাতে যাচ্ছি, কিন্তু আজকে কোনো গান চালাতে পারবো না, তো শুধু মিউজিক চালিয়ে শোনাতে হবে, কারণ কপিরাইটের প্রচুর সমস্যা চলে আসছে কারোর গান চালালে। তো আশা করবো বুঝতে অসুবিধা হবে না, আপনারা মিউজিকটা শুনেও আপনারা বুঝতে পারবেন কীরকম কী সাউন্ড কোয়ালিটি হয়েছে না হয়েছে। তো চলুন সাউন্ডটা শুনে নেওয়া যাক। ব্লুটুথ কানেক্ট করা আছে।
তো সাউন্ডটা শুনলেন, মোটামুটি সবাই কিরাম হয়েছে জানাবেন সাউন্ডটা। গান দিয়ে ভিডিওটা রেকর্ড করতে পারলাম না, তার কারণ কপিরাইট চলে আসছে বলে। তো মিউজিক দিয়েই সাউন্ডটা রেকর্ড করলাম, পারলে হেডফোন দিয়ে শুনবেন ভালো করে, তাহলে বুঝতে পারবেন। আর মেশিনটা চালু আছে, আর একটা জিনিস দেখিয়ে দিই, কিন্তু কোনো রকম কোনো নয়েজ নেই, এটা ফুল ভলিউম। ঘুরিয়ে দিলাম, মেশিনে কিন্তু এক্সট্রা আলাদা কোনো রকম কোনো নয়েজ নেই। মেশিনটা যে কানেক্ট আছে সেটা বুঝতে পর্যন্ত পারা যাবে না, ফুল ভলিউম করা আছে। আমি যদি এখান থেকে যদি মেশিনটা চালু করি, কিন্তু মেশিনটা গান চালু হয়ে যাবে, কিন্তু তা সত্ত্বেও কোনো কিছু করার নেই। দেখুন, দেখিয়ে দিচ্ছি গান চালু করে। তো বোঝা গেল যে মেশিনটা কানেক্ট করা আছে, কারণ ফুল ভলিউম করা আছে। ফুল ভলিউম দিয়ে কোনো দিন চালানো যাবে না। তো দেখিয়ে দিলাম যে কোনো রকম কোনো হামিং নেই মেশিনটায়, ফুল ভলিউম দিয়েও। আর মেশিনটায় পরিষ্কার ক্লিয়ারিটি সাউন্ড যতটা পেরেছি ততটা করার চেষ্টা করেছি। কারণ যদি এরকম মেশিন অবশ্যই লাগে, যোগাযোগ করতে পারেন। আমার অ্যাড্রেস হচ্ছে হাওড়া সীতাপুর জগৎবল্লভপুর বাড়ি, আর দোকান হচ্ছে হাওড়া আমতা। ফোন নাম্বার 6295756865, 6295756865। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। কারোর এরকম মেশিন দরকার হলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।